Hey guys, কি অবস্থা? It's me, Mitul Jordar, back with another video এবং আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Corsair K68 RGB মেকানিক্যাল গেমিং কিবোর্ড নিয়ে। এই কিবোর্ডটা 2018-তে লঞ্চ হয়েছিল এবং লঞ্চ হওয়ার পরে এখন এটা বর্তমানে বাজার মূল্য হচ্ছে 6 থেকে 7,000 টাকার ভিতরে এবং এই প্রাইস পয়েন্টটা নিয়ে 2021-এ এসে আমাদেরকে এই কিবোর্ডটা কী কী অফার করছে এবং এটা ভ্যালু ফর মানি কিনা সব কিছু নিয়ে আজকে আলোচনা করবো। আমি মিতুল জোয়ারদার ফ্রম Intra সাইনিং ইন অ্যান্ড লেটস রোল দ্য ইন্ট্রো। চলে আসা যাক এটা আনবক্সিং এক্সপিরিয়েন্সে। আনবক্সিং করার পরে আনবক্সে আপনারা ফার্স্ট অফ অল আপনাদের যে কাঙ্ক্ষিত যে কিবোর্ডটা সেটা পেয়ে যাচ্ছেন। দেন আপনারা পেয়ে যাচ্ছেন কিছু ওয়ারেন্টি গাইড, পেপার ওয়ার্কস এবং সফটওয়্যার ইউজার্স যে কীভাবে সফটওয়্যারটা ইউজ করবেন। বাট ট্রাস্ট মি গাইস, এটাতে যে সফটওয়্যারটা ইনক্লুড করা হয়েছে হুইচ ইজ সুপেরিয়র। দেন দ্য ওয়ারেন্টি অ্যান্ড দ্য সফটওয়্যার ইউজার গাইড, এটা পরে আপনারা লাস্টলি নিচে হচ্ছে এটা যে প্লাস্টিক রিস্ট্রেসটা আছে সেটা পাবেন। And that's pretty much everything about the unboxing experience. দেন চলে আসা যাক এটার বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনটা। ডিজাইনের দিক থেকে এটা কমপ্লিটলি একটু উপরের দিক দিয়ে প্লাস্টিক একটি বিল্ড, ব্যাক সাইডে ফ্যান্সি এরকম কিছুই নাই, বাট ফ্রন্টে এটা হচ্ছে মূলত ফুল সাইজ একটা কিবোর্ড, সো নামপ্যাড থাকছে এবং সেই সাথে অ্যালং উইথ দ্য মাল্টিমিডিয়া সুইচেস। এবং এই কিবোর্ডের উপরের সাইডটাতে মাঝখানে হচ্ছে আপনার কোর্সের লোগোটা দেখানো হচ্ছে ভেরি শাইনি এবং লোগোটার পাশে হচ্ছে আপনাদের উইন্ডোজ লক কি এবং ব্রাইটনেস, কালার ব্রাইটনেস কন্ট্রোল, অ্যাকচুয়ালি যেটা আমি ব্যাকলিটের যে এলইডি ব্রাইটনেসটা সেটা 3 স্টেজে আপনার কন্ট্রোল করতে পারবেন, লো, মিডিয়াম, হাই অ্যান্ড দ্য 4th স্টেজ ইজ দ্য অফ সুইচ। এবং এর পাশে যেই উইন্ডোজ লকটা রয়েছে সেটা কিন্তু একদম স্পেশাল একটা জিনিস। এভরি মেকানিক্যাল যে গেমিং কিবোর্ডগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটাতে কিন্তু এই ফিচারটা থাকে, বিকজ গেমিংয়ের সময় যদি হঠাৎ করে উইন্ডোজ বাটনে চাপ পড়ে এটা কিন্তু অনেক অস্বস্তি করে। এটা আমরা আপনারা গেমার যারা রয়েছে তারা খুব ভালোভাবে বুঝি। এছাড়া নিচে যে গ্রিপটা রয়েছে, গ্রিপটা কম্পারেটিভলি অন্যান্য কিবোর্ডের সাথে এরকম 7,000 বা 8,000 টাকা খরচ করার পরে আপনারা যে কিবোর্ডটা এক্সপেক্ট করেন ওটার সাথে যে রিস্ট্রেসটা যেইটা আপনারা এক্সপেক্ট করবেন সেটা থেকে এটা একটু তুলনামূলক কম পারফরমেন্স আপনাদেরকে দিবে। ওয়েল, বিকজ এটা টোটালি হচ্ছে প্লাস্টিক বিল্ড এবং কিছু ক্রস ডিজাইন দেওয়া রয়েছে এটাতে বেটার গ্রিপের জন্য। বাট ট্রাস্ট মি গাইজ, এটা অন্যান্য মেকানিক্যাল কিবোর্ডের যে গ্রিপগুলো রয়েছে সেটা থেকে কমপ্লিটলি ডিফারেন্ট, কাজ এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম না, দুইটা ক্লিপ হিঞ্জ রয়েছে যে দুইটা ক্লিপের হিঞ্জের মাধ্যমে কিন্তু এটা লাগানো যায় এবং ট্রাস্ট মি একটু যদি বেশি নিচে লিন হয়ে যায় জিনিসটা তাহলে কিন্তু এটা খুলে চলে আসবে। সো বেসিক্যালি ইটস লাইক আমার কাছে ওয়ার্থ ইট মনে হয়নি। বিল্ড কোয়ালিটিটা খুব একটা ভালো ছিল না, কাজ ইটস প্লাস্টিক। জাস্ট আপনারা যদি টাইপ রাইটার হয়ে থাকেন, কম্পিটিটিভ গেমার না হয়ে থাকেন তাহলে এটার উপরে হালকা রিলাই করতে পারবেন। বাট অ্যাজ ইফ ইউ আর টকিং অ্যাবাউট দ্য কম্পিটিটিভ গেমিং, যারা গেমার রয়েছে তাদের জন্য আমি বলবো না যে এই আর রিস্ট্রেসটা খুবই প্লিজেন্ট অথবা কমফোর্টেবল কিছু একটা হবে। দেন চলে আসা যাক এটার কেবলটা নিয়ে। ওয়েল, 8,000 টাকা খরচ করার পরেও কিন্তু আপনারা এখানে কোনো ব্রেডেড কেবল পাচ্ছেন না, ইভেন দো হ্যাভিটের 3,000 টাকার গেমিং কিবোর্ডে কিন্তু ব্রেডেড কেবল পাচ্ছেন। লাইক where you are spending 3,000 taka for a braided cable, otherwise you are gonna spend 8,000 taka for more other functions, but you're gonna lose the braided cable. আমি আগেও বলেছি braided cable is the best option you can get while it's come to cable thing. লাইক কেবলে যখন আপনারা ব্রেডেড ইউজ করবেন অথবা নন ব্রেডেড কেবলের ভিতরে কিন্তু তখন আপনাদের মনে একটা ভয় থাকবে যে আমার কেবলটাতে যদি শার্ট কিছু লাগে অথবা বেশি যদি বেন্ট হয় অথবা বেশি হিট যদি হয়ে থাকে বা হিটে যেটা হিট প্রডিউস করতেছে ওইটার সোর্সের আশেপাশে যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের একটা মনে ভয় থাকবে যে না আমার কেবলটা নষ্ট হয়ে যাবে। বাট ইফ ইউ গট দ্য ব্রেডেড কেবল আপনার মনে কিন্তু কোনো চিন্তা থাকবে না। যতই আপনারা টাফ টেস্ট করেন, জিনিসটা ধরে বাঁকান, মোস্টান যা কিছু করেন, জিনিসটা কিন্তু একদম পারফেক্টলি ইম্প্যাক্টলেস থাকবে, কোনো কম্প্যাক্ট সিচুয়েশন আপনাদের মধ্যে ক্রিয়েট করবে না। বাট অন দ্য আদার হ্যান্ড 8,000 টাকা স্পেন্ড করার পরেও Corsair এখানে কোনো ব্রেডেড কেবল দিচ্ছে না। সো ইউজিং দ্য কেবলটার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে, কোনো শার্প জিনিসের আশেপাশে অথবা যেটা হিট প্রডিউস করতেছে সেরকম জিনিসের কাছে এই কেবলটা রাখবেন না। এবং আনাদার থিং এ টকিং অ্যাবাউট দ্য কেবলটা কিন্তু অন্যান্য যে মেকানিক্যাল গেমিং কিবোর্ড বলেন অথবা এই প্রাইস থেকে অথবা লেস প্রাইসেও যে কিবোর্ডগুলো পাওয়া যায় সেই কিবোর্ডের কেবলের লেন্থ থেকে কিন্তু একটু কম। লাইক আমি পার্সোনালি যে কিবোর্ডটা ইউজ করে হ্যাভিটের 49 kbl যেটা, সেটাতে কিন্তু হচ্ছে আমার 2 মিটারের কেবল দিচ্ছে। বাট অন দ্য আদার হ্যান্ড এইটাতে কিন্তু আপনারা 1 মিটার or 1.25 actually, yeah, 1.25 মিটার কেবল পাচ্ছেন। সো ইটস a less shorter than the other ones.
এক্সটেরিয়রের দিক থেকে কিন্তু এটাতে পুরাটা ডিউরেবল একটা এক্সটেরিয়র বিল্ড করা হয়েছে। টকিং অ্যাবাউট দ্য ডিউরেবল এক্সটেরিয়র বিল্ড, এটার নিচে হচ্ছে আন্ডার দ্য কি ক্যাপস আপনারা হচ্ছে IP32 রেজিস্ট্যান্স সার্টিফিকেট একটা বিল্ড পাবেন। দ্যাট মিনস এটাতে যারা আপনারা গেমার রয়েছেন অথবা টাইপরাইটার, ম্যাক্সিমাম টাইম ইট ইজ দ্য গেমার ওয়ান। সো গেমার যারা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক পছন্দ করেন আপনাদের টেবিলের উপর রেখে খেতে, তারা আরামসে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আই মিন লাইক কোনো ভয় থাকবে না যদি এটা পড়েও যায়, অ্যাটলিস্ট ইন আ ভার্টিক্যাল ওয়ে যদি 15 ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ে যায় আপনারা অত কিছু হয়তো বা খেয়াল করবেন না যেটা কত ডিগ্রিতে পড়লো। বাট ইয়া, ইটস স্প্ল্যাশ প্রুফ এবং ইটস নট ওয়াটার প্রুফ, ইট ইজ স্প্ল্যাশ প্রুফ বাট ইটস নট ওয়াটার প্রুফ, এটা আপনাদের মাথায় রাখতে হবে। সো যদি হালকা পাতলা পানির ছাপটা পড়ে অথবা স্প্ল্যাশিং একটু যদি পড়ে কোনো সমস্যা নেই, কাজ আন্ডার দ্য কি ক্যাপস এখানে একটা সিলিকন শিট ইউজ করা হয়েছে যেটা আপনাদের কিবোর্ডের কির যে ইনার অফ পার্টটা রয়েছে সেই ইনার পার্টটা থেকে সব কমপ্লিটলি পুরো আলাদা করে রাখে। সো কোনো ড্যামেজ আপনার ইনার পার্টে যাতে না হয় সেটা এনশিওর করে রাখে এই যে সিলিকন শিটটা ইউজ করা হচ্ছে সেটা। অ্যান্ড সিলিকন শিটটা ইউজ করার পাশাপাশি কিন্তু এটাতে আপনাদের আরেকটা যে সুবিধা পাবেন ক্লিনিংয়ের দিকটা, সিলিকন শিটটা ইউজ করার ফলে যখন আপনার কি ক্যাপসগুলো উঠাবেন তখন ইজিলি হচ্ছে আপনাদের পার্টিকেলসগুলো রিমুভ করতে পারবেন উইথাউট ড্যামেজিং ইউর ইনার পার্টস। ইনার পার্টসের দিক থেকে ফোকাস দিলে আমি আপনাদেরকে বলতেছি এখানে দে আর ইউজিং দ্য অফিসিয়াল চেরি এমএক্স রেড কি সুইচেস। রেড সুইচেসগুলো কিন্তু ব্লু যে সুইচেসগুলো রয়েছে সেগুলো থেকে একটু ডিফারেন্ট, কাজ ব্লু সুইচগুলো কিন্তু ট্যাকটিক্যাল একটা ফিল দেয়, লাইক ক্লিকি যে আওয়াজটা রয়েছে সেটা পাবেন। বাট অন দ্য আদার হ্যান্ড রেড সুইচটা কিন্তু মোর ওভার দ্য লিনিয়ার এবং এটার যে প্রেশার পয়েন্ট সেটা হচ্ছে আপনাদের 40 গ্রাম। এবং আপনাদের যারা হচ্ছে ব্লু সুইচ ইউজ করেছেন আগে তারা যদি হঠাৎ করে রেড সুইচে শিফট করেন তাহলে প্রথম আপনাদের একটু সমস্যা হবে, লাইক বুঝতে সমস্যা হবে যে আপনাদের বাটনসগুলো অ্যাকচুয়ালি প্রেস হচ্ছে কিনা বা কতটুকু প্রেশার দিতে হবে, এটা একটু সমস্যা হয়ে থাকে। বাট ফার্স্টেই যারা হচ্ছে রেড সুইচগুলো ইউজ করে থাকে তাদের ক্ষেত্রে এটা কোনো সমস্যা হওয়ার কথা না। সো দে ক্যান মুভ অন টু দ্য ব্লু সুইচ, ইভেন দে ক্যান মুভ অন টু দ্য ব্রাউন সুইচ অর দ্য রেজার গ্রিন আর ইভেনচুয়ালি দ্য ইয়েলো সুইচ। সো রেড সুইচ যারা হচ্ছে লাইক বেসিক্যালি সমস্যা হবে তাদেরই যারা ব্লু সুইচ থেকে রেড সুইচে শিফট করতেছে, বিকজ আমি আগে বলেছি এটা কিন্তু লিনিয়ার ফিল দিবে আপনাদেরকে, নট দ্য ট্যাকটিক্যাল ওয়ান। সো আপনাদের বুঝতে একটু সমস্যা হবে কাজ এখানে কোনো নয়েজ থাকবে না। সো ফার্স্ট অফ অল আপনাদের হালকা একটু প্রেশার দিতে হবে, আবার অনেকে মনে করবেন না একটু জোরে প্রেশার দিই, বাট দ্য থিং ইজ দ্য 2 মিলিমিটার গ্যাপ, দ্যাটস ইট অ্যান্ড নাথিং এলস। এই চেরি এমএক্স রেড কিসগুলো অ্যাকচুয়ালি প্রিফার্ড বাই কম্পিটিটিভ গেমার্স ফর এপিএস অথবা CSGO, Valorant, whichever APS games you are talking about, এটা কিন্তু প্রিফার করে থাকে যারা গেমার রয়েছে এই রেড সুইচগুলো নাই, কাজ এটার যে লিনিয়ার এবং কোয়াইট রেসপন্স এবং ফাস্টেস্ট যে রেসপন্সটা টাইম রয়েছে সেটার জন্য কিন্তু অনেকে এই রেড সুইচের সাপোর্ট করে থাকে। সো নাও এবার চলে আসা যাক এটার সফটওয়্যারের দিক থেকে। সফটওয়্যারের দিক থেকে আমি একদমই বেশি কিছু বলবো না, কাজ এই সফটওয়্যার নিয়ে যদি একবার কথা বলা শুরু করি এটা শেষ হবে না। ফার্স্টে আমি কিছু জিনিস আপনাদেরকে বেসিক একটা ধারণা দিয়ে থাকি। এই সফটওয়্যার দিয়ে আপনারা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কিজ কালার সিলেক্ট করতে পারবেন। ইভেনচুয়ালি এই কালারগুলো হচ্ছে স্ট্যাটিক থাকবে নাকি গ্লোয়িং করবে, ইচ অ্যান্ড এভরি সিঙ্গল স্টাফ আপনারা কন্ট্রোল করতে পারবেন। সো এই সফটওয়্যারটা হচ্ছে Corsair iCUE সফটওয়্যার। যারা হচ্ছে Corsair এর কোনো প্রোডাক্ট ইউজ করেছেন RGB সহ, সো তারা হচ্ছে এই iCUE সফটওয়্যারের দিক থেকে ফ্যামিলিয়ার। আপনারা iCUE সফটওয়্যার ইউজ করেছেন এবং আপনারা জানেন iCUE সফটওয়্যার কীভাবে কাজ করে। অন্যান্য যেই যেমন MSI এর মিস্টিক লাইটিং যেটা, আবার আসুসের স্ট্রিক্স যে লাইটিং সেট আপগুলো, মেবি ওটাকে কী বলে আই ডোন্ট নো, অরাসিঙ্ক, সরি গিগাবাইটের অরাসিঙ্ক, এগুলো থেকে কিন্তু এই iCUE সফটওয়্যারটা কমপ্লিটলি ডিফারেন্ট এবং অনেক অ্যাডভান্স। প্রত্যেকটা কালার আপনারা ক্যালিব্রেট করতে পারবেন এবং সেট করতে পারবেন জাস্ট লাইক দিস কিবোর্ড। আমি এই কিবোর্ডের কিছু ফাংশনস লাইক কিছু লাইটিং সেট আপটা আমার কাছে খুব ভালো লেগেছিল। জাস্ট ইন লাইক দি টাইপ রাইটিং সেটিং, যখন হচ্ছে আমি প্রত্যেকটা কি প্রেস করবো ইন্ডিভিজুয়ালি, আমি ইভেনচুয়ালি এটাও সেট করতে পারবো যে আমি সাপোজ আমার নাম লিখবো MITUL, MRI, যখন আমি চাপ দিব তখন হচ্ছে জাস্ট
ফ্লো হয়ে যাবে, একটা লাইট, একটা স্পেসিফিক লাইট পুরো কিবোর্ডে ছড়ায় পড়বে। বাট TRU যখন লিখবো তখন জাস্ট আপ অ্যান্ড ডাউন অথবা লেফট অ্যান্ড রাইট কালার সুইচ করবে। আর L যখন লিখবো তখন জাস্ট হচ্ছে লাইক ওইটাই হচ্ছে জ্বলে থাকবে। দ্যাটস ইট। আই ক্যান কন্ট্রোল দ্য এভরি সিঙ্গল স্টেপ অফ দিস কিবোর্ড অ্যান্ড টকিং অ্যাবাউট দিস সফটওয়্যার, ইটস ফেনোমেনাল। আমি আবারও বলেছি, প্রথমে কিন্তু আপনাদের এই সফটওয়্যারটা বুঝতে একটু কষ্ট হবে, কাজ এটা একেবারে ফ্রেন্ডলি একটা সফটওয়্যার না, একটু হিজিবিজি আছে, অনেক কিছু দেওয়াতে কিন্তু সফটওয়্যারের ভিতরে একবার ঢোকার পরে অনেক ফাংশন আপনাদের সামনে পড়ে যাবে। সো আপনারা একটু বুঝতে টাফ হবে, বাট ট্রাস্ট মি গাইস, যখন আপনারা এই সফটওয়্যারটা পুরোপুরি বুঝে যাবেন, আপনারা এই কিবোর্ডটা দিয়ে লাইক ইভেনচুয়ালি ইউ ক্যান ড্র ইউর সেলফ, আপনারা নিজেদের কালার, ইচ্ছা মতো কালার দিয়ে আপনাদের নিজেদের পোর্ট্রেট ছবি কিবোর্ডের ভিতর দিয়ে রাখবেন। দ্যাটস ফেনোমেনাল। লাইক একটা কিবোর্ডের জন্য এত জোস একটা সফটওয়্যার দিবে, আই নেভার এক্সপেক্টেড দিস ওয়ান। সো আমি আগে বলেছি সফটওয়্যার নিয়ে কথা বলতে গেলে কথা শেষ হবে না, আমি জাস্ট ইন ব্রিফ আপনাদেরকে বুঝাই দিলাম যে হাউ গুড দ্য সফটওয়্যার রিয়েলি ইজ। সো ফর এ রিভাইজ আমি যদি আরেকবার বলি আপনাদেরকে, আপনারা এটার প্রোজ হিসেবে এখানে অথেন্টিকেট চেরি এমএক্স রেড সুইচ পাচ্ছেন, ডাস্ট অ্যান্ড স্পিল প্রুফ একটা কিবোর্ড পাচ্ছেন, এবং সেই সাথে একটা সুপেরিয়র সফটওয়্যার পাচ্ছেন। বাট অন দ্য কোনস ইউর গোনা গেট হাব টাইপ একটা প্লাস্টিক রেস্ট, যেটা একেবারে আমার কাছে ভালো লাগে নাই। এবং আরেকটা যেটা, সেটা হচ্ছে এটার যে লাইটিংয়ের যে হেল্প বাটনটা রয়েছে, সেই হেল্প বাটনটা খুবই পুরলি আপনাদের স্ট্যাটিক লাইটিং সিস্টেমটাকে এক্সপ্লেইন করে, which never makes any sense. সো টকিং অ্যাবাউট দিস এভরিথিং, আফটার অল আমি বলবো কি যে যদি এটা 7,000 to 8,000 টাকার ভিতরে একটা হয়ে থাকে, আপনি যদি রেড সুইচ খুবই ভালো পছন্দ করে থাকেন এবং এই কিউ সফটওয়্যারটা যদি আপনাদেরকে খুবই মন গলায় ফেলতে পারে, তাহলে আমার কাছে খুবই হার্ড হবে এটা যে আপনাকে সাজেস্ট না করার জন্য। বাট অন দ্য আদার হ্যান্ড, ইফ ইউ আর good enough about the experience using gaming mechanical keyboard or the red switches, তাহলে আমি বলবো কি যে রাফলি এটার যে প্রাইস সেগমেন্টটা রয়েছে সেটা থেকে আমি বলবো কি যে এটার প্রাইস আরও 2,000 থেকে 3,000 টাকা কমে হওয়া উচিত ছিল। লাইক অ্যাটলিস্ট 6 or 5,000 টাকা এটার জন্য আই থিঙ্ক এটা প্রিফারেবল ছিল। কাজ আদার হ্যান্ড এটাতে যে কেবল কোয়ালিটি বলেন, এটার রিস্ট যে রেস্টটা দিয়েছে, রিস্ট রেস্টটা বলবো কি যে একেবারেই নর্মাল করে ফেলছে, এবং কেবলটা শর্ট অ্যান্ড নন ব্রেডেড। সো এই দিক থেকে আমি বলবো কি যে নট 2,000, 1,000 লেস ইজ মোর গুড এনাফ। এটার প্রাইস ছিল আমি অ্যামাজনে দেখেছি $160। অন মাই অপিনিয়ন ইট শুড বি লেস দ্যান $50, একটু কম হলে একটু বেটার হতো। উই অল ক্যান অ্যাফোর্ড দিস থিং ইন দিস প্রাইস সেগমেন্ট। সো দ্যাট ওয়াজ প্রিটি মাচ অ্যাবাউট দিস ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ মেক শিওর টু হিট দ্য সাবস্ক্রাইব অ্যান্ড প্রেস দ্য bell icon to never miss any of our videos. This is Little Jordan from Intra signing out. Hope you see you in the next video. Till then, stay sharp and stay funky. Bye bye.